সকল বন্ধুরা, তো এবার আবার তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো সেই কলকাতা জার্নি করে এসে তোমাদের সাথে আবার চলে এলাম ইউটিউবে। তো সকলে কেমন আছো বলো? ভালো আছো? আমি কিন্তু প্রচুর ভালো আছি বন্ধুরা। তো এখানে আমি একা নেই, আমার সাথে রয়েছে, দেখো চিনবে, অনেকেই চিনতে পারবে, আকাশ। দেখো প্রচুর লজ্জা পাচ্ছে, বুঝছো? তারপর রজতদা, রজতদা লজ্জা পায় না, আমার খুব ভালো দাদা। আমাদের রিমি, তো আমরা এবার যেখানে ঘুরতে যাচ্ছি, আর কিছুক্ষণ পরে তোমাদের দেখাতে চলেছি। তো টাটা। এবার আমরা সবাই মিলে চলে আসলাম গণনায়ক ভবনে। আমাদের ডালকোলা গণনায়ক ভবন শ্যাম উৎসব হচ্ছে, তো আমরা সবাই মিলে শ্যাম উৎসব এবার দেখতে যাবো। আমরা সব ভক্তগণরা যাচ্ছি শ্যাম উৎসব দেখতে, প্রচুর ভক্ত, এই দেখো না। আমরা চলে আসলাম ডালখোলার তোমার ওয়াটার সাপ্লাই, আমাদের পৌরসভার সামনে, আমাদের ডালখোলা মিউনিসিপ্যালিটিতে আমরা চলে আসলাম। তো অনেক দিন হলো আসা হয় না, তো একটু ঘোরাঘুরি করতে করতে আমি বললাম সবাইকে চল একটু ঘুরে আসি পৌরসভাতে। তো এবার দেখো তোমার বন্ধুরা সবাই, দাদা দিদি সবাই আছে, ভাই বোন, দেখো ওরা সবাই এনজয় করছে। একটু বলো তোমার কেমন কেমন লাগছে নিকো পার্কে এসে? মানে নিকো পার্কে ফিল হচ্ছে না? লাইট দে না। কেমন কেমন লাগছে? কেমন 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 না, লাইট নাই। আচ্ছা অযোধ্যা কেমন লাগছে তোমার এখানে আমাদের সাথে ঘুরে? কেমন লাগছে আর আমার ব্লগে মানে এসে কেমন লাগছে? দেখো একটা কথা বলবো, তুমি যেখানে বসে আছো ওখান থেকে কিন্তু দেখা যাচ্ছে না, অন্ধকার আসছে। আমিও তুলবো সেলফি, বলো। ওরা ট্রাই করবো না, থাক আমার, আমি কি বাচ্চা নাকি? আশ্চর্য কথা, দেখো বন্ধুরা সবাই আমাকে ওগুলো ট্রাই করতে বলছে। বলো আমার কি না, আমার কি বয়স হয়েছে? না আমার কি বয়স হয়েছে? না আমার কি বয়স হয়েছে? মানে আমি কি মানে ছোট হয়ে গেছি আবার বড় হচ্ছি না? তাহলে যখন আমি ছোট ছিলাম তখন ডাল করতে পার ছিল না, কি করব, এটা আমার ভাগ্যের দোষ বলতে পারো। এটা কিন্তু একদম ঠিক না, এই রজতদা কিন্তু খুব বাজে কথা বলছে। এখানে এখানে কেউ তাহলে নিজেরা কেউ বিয়ে করে না, আমাকে বিয়ে করতে বলছে, কোনো মানে হয়? টাটা ভাই বন্ধুরা, পরে আমার কিন্তু আসতে দেওয়া যাবে না। আকাশ হলো রিমিকে বেরোতে দিচ্ছে না পার্কে, রিমি আটকে আছে। তো রিমিকে উদ্ধার করতে এনডিআরএফ, এনডিআরএফের টিম আসছে, এনডিআরএফের টিম আসবে বলে তারপর উদ্ধার হবে। এই দেখো তোমরা ফাইনালি খুলে দিলো,